আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমটি। তো এমটির দেখেন এখানে ইঞ্জিন গার্ড লাগানো আছে, লাগানোর কারণে দেখেন স্টিকারের ওখানে যেখানে কালো আছে তো ওখানে ওর থেকে পুড়ে যায়। তো আর হচ্ছে ব্রেক প্যাডেল কাজ করে না। এই তো দেখেন ব্রেক অবস্থায় কিন্তু এটার এখানে অনেক ফাঁকা আছে। তো যাদের এই সমস্যা চলে আসতে পারেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে। আমাদের ঠিকানা সাবগ্রাম 2য় বাইপাস, বগুড়া। अरे यार